Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House 24. I'm Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি কি, সেটি হচ্ছে বন্ধুরা সেন্টেন্স কানেক্টর, হাউ টু ইউজ ইন ইংলিশ গ্রামার। তোমরা যারা 6 থেকে 12 ক্লাসে রয়েছো সবার কিন্তু এই বিষয়টি, যেটি আমরা কনজাংশন বলে থাকি অথবা আমরা এটাকে লিঙ্কার বলে থাকি, সেটা কীভাবে ইউজ করব আজকের ভিডিও থেকে তোমরা চমৎকারভাবে জানতে পারবা। তোমরা 5 মিনিটের মধ্যে 5 মার্কস 100% কনফার্ম পাবা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করছে থ্যাংক ইউ সো মাচ। So now go to our whiteboard, try to understand today's lesson, sentence connectors, how to learn in English grammar. So let's start. Hello my dear lovely viewers, I'm from sentence connectors, how to use in English grammar, 5 minutes 5 marks 100% confirm. তোমরা তারা HSC SSC 6 থেকে 12 ক্লাসে রয়েছে এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দেওয়ার জন্য অনেক অনেক পড়াশোনা নিয়ে টেনশনে রয়েছে। আমাদের ধারাবাহিক এপিসোড হচ্ছে 88 অর্থাৎ 88তম ভিডিওটি। সো গেট স্টার্ট। হ্যালো মাই ডিয়ার লাভলি ভিউয়ার্স, তাহলে আমরা জানি মর্নিং ওয়াক ইজ এ গুড হ্যাবিটস ফর অল ক্লাসেস, অর্থাৎ সকালবেলায় হাঁটা সবার জন্য, সব শ্রেণী মানুষের জন্য কিন্তু কি ভালো। তাহলে বলতেছে বন্ধুরা, ইট ইজ এ সিম্পল এক্সারসাইজ, ইট ইজ গুড ফর হেলথ। ওকে, তাহলে এখানে আমরা কি কি কনজাংশন অথবা কী কী লিঙ্কার আমরা ইউজ করবো। তাহলে প্রথম আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে অল দো দিতে পারি আমরা। অল দো মানে কি, যদিও, যদিও একটি সাধারণ ব্যায়াম বা এক্সারসাইজ, তবু ইট ইজ গুড কি ফর হেলথ, স্বাস্থ্যের জন্য ভালো, অ্যান্ড এবং কিসের জন্য ভালো, মেন্টালিটি, আমাদের মানসিকতা বা মনের জন্য ভালো। ওকে, তারপর বলছে বন্ধুরা মর্নিং এয়ার। তাহলে এখানে বলতে আমরা বলতে পারি কি, যে এয়ার বলতে পারি আমরা, বিকজও বলতে পারি অথবা সিন্সও বলতে পারি। দ্য মর্নিং এয়ার ইজ ফ্রেশ অ্যান্ড ফ্রি ফ্রম অল কাইন্ডস অফ নয়েজ অ্যান্ড পলিউশন। তাহলে যেহেতু কী হয়, যে সকালবেলার বাতাস কী আছে, ফ্রেশ অ্যান্ড ফ্রি ফ্রম নয়েজ অ্যান্ড পলিউশন। তাহলে কী আছে বন্ধুরা, যে মর্নিং ওয়াক ইজ সাচ অ্যান এক্সারসাইজ হুইচ কস্ট নাথিং, কোনো খরচ নাই। তাহলে বাট কিন্তু কি, বাট কিন্তু গিভস মোর, কিন্তু অনেক কিছু দিয়ে থাকে। তাহলে সো মানে তাই, অথবা দেয়ারফর উই শুড মেক এ হ্যাবিট অফ মর্নিং ওয়াক। তাহলে আমাদের সকালবেলা হাঁটার এই অভ্যাসটি গঠন করা উচিত। তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম, আমরা বলেছিলাম 5 মিনিটসের মধ্যে 5 মার্ক, অবশ্যই আমরা আজকের ভিডিও থেকে জানতে পেরেছি। আজকের ভিডিওতে অবশ্যই তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং কী বিষয়ে ভিডিও চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দাও। থ্যাংক ইউ ফর ওয়াচিং।